অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। আমরা প্রত্যেকেই এই আলোর সন্ধানে, ভালোর সন্ধানে অনন্তের দিকে যাত্রা করছি। আর আমাদের দিশারি হয়ে পথ দেখাচ্ছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার জন্ম 25শে বৈশাখ। আজকের এই সকালে আমরা তাঁকে আমাদের হৃদয়ে ধারণ করে অনেকটা পথ চলব। নমস্কার, আমি সোনালী, আর আপনারা দেখছেন সকালের জলসা, চ্যানেল ভিশন নিবেদিত, ড্রিমস এন্টারটেনমেন্ট প্রযোজিত এবং শামশির মল্লিক পরিচালিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান। আজকে আমরা আমাদের সাথে নিয়ে বসেছি কবিতাকে ভালোবেসে পরিবারের অনেক গুণী বন্ধুদের, এবং সাথে সাথেই আছেন আমাদের প্রিয় দাদা অংশুমালী পাল দাদা, আমাদেরকে সিনথেসাইজারে সাহায্য করার জন্য। আসলে আমরা প্রথমে আলাপ করব আমাদের আজকে যিনি এই আয়োজনের কর্ণধার তার সাথে। দিদি, তোমাকে স্বাগত জানাই। আমাদের সাথে রয়েছেন, তোমার নামটা বলো। আমার নাম প্রণমী ব্যানার্জি। আমাদের মধ্যে স্টুডিওয় অনেক গুণী মানুষেরা রয়েছেন, তাদের সাথে আমরা প্রথমে আলাপ করব। আচ্ছা, তোমরা নিজেদের পরিচয়টা একটু নিজেরাই দাও, একদম শেষ থেকে। তোমার নামটা বলো। আমার নাম অনুজা মণ্ডল। তারপরে? আমার নাম আকৃতি মাঝি। আচ্ছা, তারপরে? আমার নাম মেহুলি রায়। আচ্ছা, তিনজন অতি মিষ্টি বন্ধু আমাদের সাথে রয়েছেন। আচ্ছা প্রণমিদি, আজকে তো যেরকম বললাম যে আমরা কবিগুরুকে প্রাণে ধারণ করে আজকের পুরো সকালটা কাটাচ্ছি, তাই তো? একদম। তোমার এই গুণী শিষ্যারা আজকে প্রথমেই কি বলবেন যদি একটু বলো। তো রবীন্দ্রনাথের ডালি নিয়েই আজকে আমরা এসেছি। আমরা কবিতাকে ভালোবেসে সাংস্কৃতিক পরিবার, শুধু ছোট নয়, অনেক বড়রা। আমরা যদি বলি 60 বছর একটা বয়স, তাহলে 50, 60, 70 সবাই আমরা এই সাংস্কৃতিক পরিবারের সভ্য। আমরা রবীন্দ্রনাথ দিয়েই শুরু করব, আর খিয়া কাব্যগ্রন্থের দান। চলো আজকের এপিসোড তাহলে শুরু করা যাক আমাদের প্রাণের কবিকে প্রাণে ধারণ করে। যদি পণ করে থাকিস সে পণ তোমার রবে রবে, ওরে মন হবে হবে, নিশিদিন ভরসা রাখিস হবে হবে, ওরে মন হবে হবে। ভেবেছিলাম চেয়ে নেব, চাইনি সাহস করে, সন্ধেবেলায় যে মালাটি গলায় ছিলে পড়ে, আমি চাইনি সাহস করে। ভেবেছিলাম সকাল হলে যখন বাড়ি যাবে চলে, ছিন্ন মালা শয্যাতলে রইবে বুঝি পড়ে। তাই আমি কাঙালের মতো এসেছিলাম ভোরে, তবু চাইনি সাহস করে। এ তো মালা নয় গো, এই যে তোমার তরবারি, জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী। এই যে তোমার তরবারি, তরুণ আলো জানলা বেয়ে পড়ল তোমার শয়ন ছেয়ে। ভোরের পাখি সুধায় গিয়ে কি পেলি তুই নারী? নয় এ মালা, নয় এ থালা, গন্ধ জলের ঝাড়ি, এ যে ভীষণ তরবারি। তাই তো আমি ভাবি বসে, এ কি তোমার দান? কোথায় এরে লুকিয়ে রাখি? নাই যে হেন স্থান। ওগো, এ কি তোমার দান? শক্তিহীনা মরিলাজি, এ ভূষণ কি আমায় সাজি? রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পায় প্রাণ। তবু আমি বইব বুকে এই বেদনার মান, নিয়ে তোমারই এই দান। আজকে হতে জগৎ মাঝে ছাড়বো আমি ভয়, আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয়। আমি ছাড়বো সকল ভয়,
মরণকে মোর দোসর করে রেখে গেছো আমার ঘরে, আমি তারে বরণ করে রাখবো পরাণময়। তোমার তরবারি আমার করবে বাঁধন ক্ষয়, আমি ছাড়বো সকল ভয়। তোমার লাগে অঙ্গ ভরি করবো না সাজ, নাইবা তুমি ফিরে এলে ওগো হৃদয় রাজ, আমি করবো না আর সাজ। ধুলায় বসে তোমার তরে কাঁদবো না আর একলা ঘরে, তোমার লাগি ঘরে পড়ে মানবো না আর লাজ। তোমার তরবারি আমায় সাজিয়ে দিল আজ, আমি করবো না আর সাজ। বীর পুরুষ, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ গড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনো খানি জনমানব নাই। তুমি জানো আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা। চোর কাটাতেই মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি জানো বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় আরে রে রে রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশেরই কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি মা, ভয় কেন মা করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো, হারে রে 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 রে। তুমি বললে যাস নে খোকা ওরে। আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। শুভক্ষণ। ওগো মা, রাজার দুলাল যাবি চলে মোর ঘরের সম্মুখ পথে। আজিয়ে প্রভাতে গৃহকাজ লই রহিব বলো কি মতে। বলে দে আমায় কি করিব সাজ, কি ছাদে কবরে বেঁধে লব আজ। পড়িব অঙ্গে কেমন ভঙ্গে, কোন বরণের বাস। মাগো কি হলো তোমার, অবাক নয়নে মুখপানে কেন চাস। আমি তারাবো যেথায় বাতায়ন কোণে, সে যাবে না সেথা জানি তাহা মনে। ফেলিতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে। শুধু সঙ্গের বাসি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে। তবু রাজার দুলাল যাবে চলি মোর ঘরের সম্মুখ পথে। শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ,
রহিব বল কি মতে? ওগো মা, রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে, প্রভাতে এর আলো ঝুলিল তাহার স্বর্ণ শিখর রথে, ঘোমটা খসায়ে বাতায়ন থেকে নিমেষের লাগে নিয়েছি বা দেখে, ছিরিমণি হার ফেলেছি তাহার পথের ধুলার পরে। মাগো, কি হলো তোমার? অবাক নয়নে চাহিস কিসের তরে? মোর হার ছেঁড়া মনি নেয়নি কুড়ায়, রথের চাকায় গেছে সে গুড়ায়। চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা। আমি কি দিলেম কারে জানে না সে কেউ, ধুলায় রহিল ঢাকা। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে, মোর বক্ষের মনি না ফেলিয়া দিয়া, রহিব বল কি মতে? নমস্কার। আমরা রয়েছি রবীন্দ্র কবিতায় এবং আমাদের সাথে এখন আরো কিছু নতুন বন্ধু। তোমাদের নামগুলো একটু বলো। আমি পল্লবী হালদার। আমি সুমনা গুহ। রমা ভট্টাচার্য। দেবশ্রী বিশ্বাস। আমরা আবারও শুনে নেব। পরিশেষ কাব্যগ্রন্থের প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবু বাহির দ্বারে আজি দুদিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরের নিষ্ফল মাথা কোটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত ধারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো। তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? লিপিকা কাব্যগ্রন্থের মেঘলা দিনে। রোজই থাকে সমস্ত দিন কাজ আর চারদিকে লোকজন। রোজই মনে হয় সেদিনকার কাজে, সেদিনকার আলাপে, সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেওয়া হয়। ভেতরে কোন কথাটি যে বাকি রয়ে গেল তা বুঝে নেবার সময় পাওয়া যায় না। আজ সকালবেলা মেঘের স্তবকে স্তবকে আকাশের বুক ভেড়ে উঠেছে। আজও সমস্ত দিনের কাজ আছে সামনে, আর লোক আছে চারদিকে। কিন্তু আজ মনে হচ্ছে ভিতরে যা কিছু আছে বাইরে তা সমস্ত শেষ করে দেওয়া যায় না। মানুষ সমুদ্র পার হলো, পর্বত ডিঙিয়ে গেল, পাতালপুরীতে শীত কেটে মণিমাণিক চুরি করে আনলে, কিন্তু একজনের অন্তরের কথা আর একজনকে চুকিয়ে দিয়ে ফেলা এ কিছুতেই পারলে না। আজ মেঘলা দিনের সকালে সেই আমার বন্দি কথাটাই মনের মধ্যে পাখা ঝাপটে মরছে। ভিতরের মানুষ বলছে, আমার চিরদিনের সেই আরেকজনটি কোথায়, যে আমার হৃদয়ে শ্রাবণ মেঘকে ফতুর করে তার সকল বৃষ্টি কেড়ে নেবে। আজ মেঘলা দিনের সকালে শুনতে পাচ্ছি সেই ভিতরের কথাটা কেবলই বন্ধ দরজার শিকল নাড়ছে। ভাবছি, কি করি? কে আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে এখনই আমার বাণী সুরের প্রতিভাতে বিশ্বের অভিসারে বেরিয়ে পড়বে? কে আছে যার চোখের একটি ইশারায় আমার সব ছড়ানো ব্যথা এক মুহূর্তে এক আনন্দে গাথা হবে, এক আলোতে জ্বলে উঠবে? আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারে যে আমি তাকেই কেবল দিতে পারি। সেই আমার সর্বনেশে ভিখারি রাস্তার কোন মোড়ে। আমার ভিতর মহলের ব্যথা আজ গেরুয়া বসন পড়েছে, পথে বাহির হতে চায়। সকল কাজের বাহিরের পথে যে পথ,
একটি মাত্র সরল তারের এক তারার মতো কোন মনের মানুষের চলায় চলায় বাজছে। পুনশ্চ কাব্যগ্রন্থের স্মৃতি। পশ্চিমী শহর, তারই দূর কিনারায় নির্জনে দিনের তাপ আগলে আছে একটা অনাদৃত বাড়ি। চারিদিকে চাল পড়েছে ঝুঁকে, ঘরগুলোর মধ্যে চিরকালের ছায়া উপর হয়ে পড়ে, আর চিরবন্দি পুরাতনের একটা গন্ধ। মেঝের ওপর হলদে জাজিম, ধারে ধারে ছাপ দেওয়া বন্দুকধারী বাঘ মারা শিকারীর মূর্তি। উত্তর দিকে শিশু গাছের তলা দিয়ে চলেছে সাদা মাটির রাস্তা, উঠছে ধুলো খর রৌদ্রের গায়ে হালকা উর্নির মতো। সামনের চরে গম, অরড়, ফুটি, তরমুজের ক্ষেত। দূরে ঝকমক করছে গঙ্গা, তার মাঝে মাঝে গুনটানা নৌকো, কালির আঁচড়ে আঁকা ছবি যেন। বারান্দায় রূপোর কাকন করা ভুজিয়া গরমাঞ্চে জাঁতায় গান গাইছে এক ঘেয়ে সুরে। গিরধারী দারোয়ান অনেকক্ষণ ধরে তার পাশে বসে আছে, জানি না কিসের ওজোরে। গরু নিমত গাছের তলায় দাঁড়া গরু দিয়ে জল টেনে তোলে মালি, তার কাকধ্বনিতে মধ্যাহ্ন সকরুণ। তার জলধারায় চঞ্চল ভুট্টার ক্ষেত, গরম হাওয়ায় ঝাপসা গন্ধ আসছে আমের বোলের। খবর আসছে মহানিমের মঞ্জরিতে মৌমাছির বসেছে মেলা। অপরাহ্নে শহর থেকে আসে একটি পরবাসী মেয়ে, তাপে কৃষু পাণ্ডুবর্ণ বিষণ্ণ তার মুখ। মৃদুস্বরে পড়িয়ে যায় বিদেশি কবির কবিতা। নীল রঙের জীর্ণ চিকের ছায়া মেশানো অস্পষ্ট আলোয় ভিজে খসখসে গন্ধের মধ্যে প্রবেশ করে সাগর পাড়ের মানব হৃদয়ের ব্যথা। আমার প্রথম যৌবন খুঁজে বেড়ায় বিদেশি ভাষার মধ্যে আপন ভাষা। প্রজাপতি যেমন ঘুরে বেড়ায় বিলিতি মৌসুমি ফুলের কেয়ারিতে নানা বর্ণের ভিড়ে। বিদায় বরণ। চার প্রহর রাতে বৃষ্টি ভেজা ভারী হাওয়ায় থমকে আছে সকালবেলাটা। রাত জাগার ভারে যেন মুদে এসেছে মলিন আকাশের চোখের পাতা। বাদলার পিছল পথে পা টিপে চলেছে প্রহরগুলো, যত সব ভাবনার আবছায়া উঠছে ঝাঁক বেঁধে মনের চারদিকে, হালকা বেদনার রং মেলে দিয়ে। তাদের ধরি ধরি করে মনটা, ভাবি বেঁধে রাখি লেখায়। পাশ কাটিয়ে চলে যায় কথাগুলো। এ কান্না নয়, হাসি নয়, চিন্তা নয়, তত্ত্ব নয়। যত সব ঝাপসা হয়ে যাওয়া রূপ, ফিকে হয়ে যাওয়া গন্ধ, কথা হারিয়ে যাওয়া গান, তাপ হারা স্মৃতি বিস্মৃতির ধূপ ছায়া, সব মিলিয়ে একটি মুখ ফিরিয়ে চলা স্বপ্ন ছবি, যেন ঘোমটা পড়া অভিমানিনী। মন বলছে ওকে ডাকো ডাকো, ওই ভেসে যাওয়া পাড়ের খেয়ার আরোহিণী, ওকে একবার ডাকো ফিরে। দিনান্তের সন্ধ্যা দীপটি তুলে ধরো ওর মুখের দিকে, করো ওকে বিদায় বরণ। বলো তুমি সত্য, তুমি মধু, তোমারই বেদনা আজ লুকিয়ে বেড়ায় বসন্তের ফুল ফোটা আর ফুল ঝরার ফাঁকে। তোমার ছবি আঁকা অক্ষরের লিপিখানি সবখানে নীলে সবুজে সোনায় রক্তে রাঙা রঙে। তাই আমার আজ মন ভেসেছে পলাশ বনের চিকন ঢেউয়ে, ফাটা মেঘের কিনার দিয়ে উপচে পড়া আচমকা রোদ্দুরের ছটায়। ব্রাহ্মণ। অন্ধকার বনচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য। আসিয়াছে ফিরে নিভৃত আশ্রম মাঝে ঋষিপুত্রগণ, মস্তকে সমিত ভার করে আহরণ
বনান্তর হতে। ফিরায়ে এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে, স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোম ধেনুগণে। করি সমাপন সন্ধ্যা স্নান, সবে মিলি লয়েছে আসন, গুরু গৌতমের ঘিরে কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে। শূন্যে অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি। নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো। নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে। মহর্ষি গৌতম কহিলেন, বৎসগণ, ব্রহ্মবিদ্যা কহি কর অবধান। হেনকালে অর্ঘ্য বহি করপুট ভরি, বসিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক। বন্দি ফল ফুল দলে ঋষির চরণ পদ্ম, নমি ভক্তি ভরে কহিলা কোকিলে কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে। ভগবান, ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী, আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী, সত্যকাম নাম মোর। শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে, স্নেহ শান্ত ভাসে। কুশল হোক সৌম্য, গোত্র কি তোমার? বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। বালক কহিলা ধীরে, ভগবান, গোত্র নাহি জানি, জননীরে সুধায় আসিব করল, কর অনুমতি। এত কহি ঋষিপদে করিয়া প্রণতি, গেলা চলি সত্যকাম ঘন অন্ধকার বনবিধি দিয়া। পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী, বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ। ঘরে সন্ধ্যা দীপ জ্বালা, দাঁড়াই দুয়ার ধরে জননী জবালা। পুত্র পথ চাহি, হেরিতারে বক্ষে টানি, আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ ও কুশল। শুধাইলা সত্যকাম, কহ গো জননী, মোর পিতার কি নাম, কি বংশে জনম? গিয়াছিল দীক্ষাতরে গৌতমের কাছে। গুরু কহিলেন মোরে, বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। মাতো, কি গোত্র আমার? শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী, যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিল তোরে। জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি তাত। পরদিন তপবন তরুশিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত। যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক। ভক্তি অশ্রু ধৌত যেন নবপুণ্যোচ্ছটা, প্রাতঃস্নাত স্নিগ্ধ ছবি আর্দ্র সিক্ত জটা। শুচি শোভা সৌম্য মূর্তি সমুজ্জ্বল কায়ে, বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটচ্ছায়ে গুরু গৌতমেরে। বিহঙ্গ কাকলি গান, মধুপ গুঞ্জন গীতি, জলকলতান, তারই সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর, শান্ত সামগীতি। হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম। মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে, আচার্য আশিস করি শুধাইলা তবে। কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন? তুলসীর কহিলা বালক, ভগবান, নাহি জানি কি গোত্র আমার। পুছিলাম জননীরে, কহিলেন তিনি, সত্যকাম, বহু পরিচর্যা করি পেয়েছিল তোরে। জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি। সলিসে বারতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা। মধুচক্রে লোষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল। কেহ বা হাসিল, কেহ করিল ধিক্ষার, লজ্জাহীন অনার্যের হেরি অহংকার। উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন, বাহু মিলি বালকেরই করিয়া আলিঙ্গন। কহিলেন, অব্রাহ্মণ নহ তুমি তাত, তুমি দ্বিজোত্তম, তুমি সত্য কুলো জাত। প্রত্যেকে ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
নমস্কার।